আসসালামু আলাইকুম দর্শক, সবার পছন্দের আরও একটি খাবারের রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমি রুমা হোসেন। আজ আমি রান্না করব মাটন বিরিয়ানি। বিরিয়ানি পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া মুশকিল, আর সেটা যদি হয় স্বাস্থ্যসম্মত উপায়ে বাসায় তৈরি, তাহলে তো আর কথাই নেই। তৃপ্তিসহ পেট পুরে খাওয়া যায়। বিরিয়ানিটা আমি খুব অল্প সময়ে রান্না করেছি, আর বিরিয়ানিটা আমার খুব সুন্দর ঝরঝরেও হয়েছে। তাহলে চলুন এবার রেসিপিতে ফেরা যাক। প্রথমে আমি বিরিয়ানির জন্য আলুগুলো ভেজে নেব। এজন্য আমি এরকম ছোট আলুগুলো আস্তই নিয়েছি। আপনারা বড় আলু কেটে ছোট করেও ব্যবহার করতে পারেন। এখন এই আলুগুলোর ভেতর দেব সামান্য পরিমাণের লবণ এবং সুন্দরের জন্য 2-3 ফোঁটা ফুড কালার। এবার নেড়েচেড়ে আলুগুলোতে কালার এবং লবণটা ভালোভাবে মিশিয়ে নেব। তারপর প্যানে অল্প কিছুটা রান্নার তেল দেব। তেলটা গরম হলে আলুগুলো তেলের ভেতর ছেড়ে দেব। এখন মিডিয়াম হিটে আলুগুলো ভেজে নেব। এখানে আলুগুলো সেদ্ধ হওয়ার দরকার নেই, জাস্ট আলুগুলোতে একটা ভাজা ভাজা স্ট্রেকচার চলে এলেই তুলে নেব। এবার প্যানে আরও কিছুটা তেল দিয়ে দেব। তারপর দেব এই তেলের ভেতর 1 কাপ পেঁয়াজ কুচি। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে বেরেস্তা ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হলে এখান থেকে অল্প কিছুটা পেঁয়াজ বেরেস্তা আমি তুলে রেখে দেব। পরবর্তীতে এটা আমি গার্নিশিংয়ে ব্যবহার করব। অবশিষ্ট যে বেরেস্তাটা থাকবে তার ভেতর খাসির মাংস দিয়ে দেব। এবার দেব 1 কাপ লিকুইড দুধ, 1 চামচ বাদাম বাটা, 1 চামচ লবণ, 1 প্যাকেট বিরিয়ানি মশলা, 2টো আলু বোখরা। এবার মাংসটা খুব ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নেব। এখানে আমি হাফ কেজি খাসির মাংস এবং হাফ কেজি পোলাওয়ের চাল ব্যবহার করেছি। এজন্য 1 প্যাকেট মশলা আমি পুরোটাই ব্যবহার করব। মাখানো হলে ঢেকে রান্না করব 5 থেকে 6 মিনিট। 5-6 মিনিট পর ঢাকনাটি তুলে মাংসগুলো নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর এর ভেতর দেব 1 কাপ পানি। পানিটা দিয়ে আবারও নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পানিটা না শুকানো পর্যন্ত রান্না করব। মাংসের পানিটা আমার বেশ শুকিয়ে এসেছে, আর মাংসটাও সেদ্ধ হয়েছে। এখন নেড়েচেড়ে তারপর চুলা থেকে নামিয়ে রেখে দেব। এবার চুলায় একটি পাতিল বসিয়ে তাতে 1/4 কাপ রান্নার তেল দেব। তারপর দেব এই তেলের ভেতর হাফ কেজি পোলাওয়ের চাল। এই চালটা আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখানে আমি সুগন্ধি পোলাওয়ের চাল ব্যবহার করছি, আপনারা চাইলে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। এবার এই চালের ভেতর দেব প্রয়োজন অনুযায়ী লবণ, বেশ কিছুটা কিশমিশ, 4টা আলু বোখরা। চুলাটা যেহেতু জ্বালানোই আছে, এজন্য আমি চালগুলো আবারও ভালোভাবে নেড়েচেড়ে দেব যেন নিচে পুড়ে না যায়। এবার দেব 1 চামচ আদা রসুন বাটা। তারপর আবারও একটু নেড়েচেড়ে দিয়ে এর ভেতর দেব 2 চামচ ঘি। এবার কিছুক্ষণ সময় নিয়ে চালটাকে কষিয়ে নেব। এখানে আমি বেশ কয়েকটা আস্ত ভাজা বাদাম ব্যবহার করব। তারপর দেব হাফ কাপ লিকুইড দুধ। এবং পরিমাণ মতো গরম পানি।
এবার চালগুলো ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে রান্না করব 5 মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটি তুলে চালগুলো একটু নেড়েচেড়ে দেব। তারপর রান্না করে রাখা মাংসগুলো ঢেলে দেব। এবার দেব ভেজে রাখা আলু। তারপর আবারও সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চালগুলো সেদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করব। এ পর্যায়ে চুলার হিটটা লোতে রেখে রান্না করব। প্রয়োজন পড়লে মাঝে মধ্যে 2-1 বার নেড়েচেড়ে দেব। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। বিরিয়ানিটা আমার কমপ্লিট, এবার গার্নিশিং করে নেব। ব্যাস তৈরি হলো আমার দারুণ স্বাদে বাসায় তৈরি মাটন বিরিয়ানি। আর বিরিয়ানিটা যদি এভাবে একটু গার্নিশিং করে খাবার টেবিলে সার্ভ করা যায় তাহলে সবাই খুব পছন্দ করবে। আসুন সবাই বাইরের খাবারগুলোকে পরিহার করে বাসায় তৈরি খাবার খাই এবং সুস্থ থাকি। পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।